हाय फ्रेंड्स, आमी एखन जाच्छी एकटुकु बाइरे, कोथाय जाच्छी देखतेई पाबेन, चलुन आपनादेरके साथे निये जाबो। जेखाने जाच्छी सेखानटा माने जावा खुबी प्रयोजन। आमी जीवने आमार विवाहित जीवनेर आमी एकटा जिनिस पाइनि, आर सेटा आमी आर कोनोदिन पाबो बोले मनेओ हय ना। माने सेटा आर कोनोदिन तो फिरे आसबे ना, जेटा चले जाय जीवन थेके सेटा कखनोई फिरे आसे ना। तो जाई होक, सेई স্মৃতিটুকু আমি যাতে আমার জীবনের সাথে রাখতে পারি তাই আমি যাচ্ছি। চলুন আমার সাথে আপনারাও চলুন, দেখা যাক কোথায় যাই আমরা। চলুন, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে শুনতেই পাচ্ছেন, কিন্তু তাতেও আমাদেরকে যেতেই হবে। এখন পরিস্থিতিতেও আমরা বেরোচ্ছি, দাঁড়িয়ে আছে গাড়ি, এবার আমরা আস্তে আস্তে রওনা হব। তো যাওয়া যাক, চলুন। হোক, এবার আমরা গাড়িতে উঠলাম। আমরা বেরিয়ে গেছি রাস্তায়, কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচন্ড। এই যে দেখতেই পাচ্ছেন কিরকম বৃষ্টি পড়ছে, দারুণ দেখতে লাগছে। পুরো সবুজ দুদিকের জঙ্গল, তার মধ্যে বৃষ্টি পড়ছে। মনে রাখা দরকার যে প্রথম বিশ্বযুদ্ধোত্তর পরিমণ্ডলে আমাদের রবীন্দ্রনাথ সৃষ্টি করেছিলেন রক্তকরবী রেড অলিন্ডার। সেই রক্তকরবী এবং রেড অলিন্ডার অবলম্বনে এই নাটকটি নির্মাণ। সেই সূত্রে এই নাটকের যিনি সৃজনকর্তা, নাটকটির নাম রেখেছেন শ্যাডো অফ রক্তকরবী। যে শত অবহেলায় অবজ্ঞায় দেখে থাকে, ফুল ফোটায়, প্রতিমাহ ছড়িয়ে দেয়, নদীর মতো ছুটে চলে যৌবনের প্রথম তুলে, যার উচ্চ জলধারা ভেঙে যায় নিয়মের বাঁধ, ভেসে যায় দেখি সভ্যতা সমাজ বিধি, যে মরণের সাথে খেলে দেয় ক্রীড়ায় অন্যের বৃত্ত ভাসিত নন্দিনী। এই নন্দিনী আমাদের আমাদের প্রকৃত জীবনে এসেছে, আমাদের মানে আমি, আপনি, আপনি, আপনি নস্টালজিয়া, ঘড়ি সময় বাধা সভ্যতার ব্যস্ত জীবনে সে নস্টালজিয়া স্বপ্ন দেখার সময় কোথায় নাই। তবু তবু ক্লান্তি আর অবসাদের কোনো এক অবসর সময়ে নন্দিনীর কথা মনে পড়ে, পড়ে তুই কি সবার অলক্ষে সে রাত দিয়ে যায় মনে হানি না চলে। নন্দিনী, নন্দিনী,
mere redemption. Shadow. Shadow of Dr. Murali. A shadow which seeks me and is seeked by me. They can't touch one another, perhaps can't be touched either. एक जीवन से दूसरे जीवन को स्पर्श करना बहुत ही मुश्किल है, लगभग असंभव। और इसी असंभव को संभव करने की कोशिश में मैं जुटा हुआ हूँ। पागलपन है, सेजन्य तो रोगी को आमार नाम दिए विशु पागल। और पागल बोले जो पुरोपुर अंधकार मध्य आलो खुजे बेड़ा है, रक्त कर्मी आलो, मुक्तिर आलो, आकाश, ये माटी, ये जीवन जो खुशी পশ্চিমে যাওয়া আমি দেখছি সোনাচুরা একদিনের পর দুদিন, দুদিনের পর তিন দিন, সুরঙ্গ কেটেই চলেছে। এক হাতে পর দু হাত, দু হাতের পর তিন হাত, তাও তাল সোনা ধরে আনছি। এক তালের পর দু তাল, দু তালের পর তিন তাল। আসলে ওয়ার এরকম তো ছিল কি এই দিন তো ভাই থ্রি কোয়ার্টার সো মি ক্যান হার্ট রিসিভ ফর দ্য ড্রপ দেন পার্টিস অফ ফ্লাওয়ার গার্ডেন অন ডিগন রিভেন We call them at these names. Feeding out from the bedroom of the king's apartments. We call them at king's names. What does that mean? Something true? No. But are these men? Have they flesh and marrow, life and soul? Maybe they haven't. Have they already? Maybe they have. Where then is it all coming now? Alas! Alas! I see amongst these shadow faces that I know. Gone. Gone. All the lights of our village are gone. I'm off. चेहरे पर भी एक तल सोना नहीं निकल पाया। रात दिन लगा आलोय रंजन रागों वार्ता मुख दुख मुख जीवन आघात पर बंदिनी आघात पर बंधुदारे समय हिंसे दर्शन करो But not for you. Go away from here. I have got that it all here. You can't strike me on it. Have it what me? I am not going to move to your tourist orbit. Tourist flag or ship? Don't disturb my mind. Get away from my door. The gods have all done it for their worship. They are not great for that. But the souls of slaves cannot wait to reach our orbit. They have so faith in them. I'm tired, very tired. I go to flag worship to revive my dropping spirit.
Don't honor me. That's why my body is trembling. I shall go. Nandini, Tumachari loves you so that you no longer fear me. But today you shall be afraid. I dare you to frighten me as you do that. I scorn your indulgence. Do you indeed? Then I shall shatter your pride today. Now the time has come to reveal myself. I obey that revelation. Open your door. রাজার নন্দিনী ডাক শুনে ওই যেন মুহূর্তে রাজাকে ভাঙল, নন্দিনী রাজতন্ত্রে ধরে ভাঙল, তারপর সবার আগে ছুটে গেল লড়াইয়ের ময়দানে, যেখানে কারাগার দিন অপেক্ষা করছে হাজার পশ্চিম জীবী শ্রমজীবী মানুষ। সময় রক্তকর্মী রঙে নিজেকে রাঙিয়ে নেবার জন্য নন্দিন কে রক্ত প্রতিবাদী মিছিলে পায়ে পায়ে আবদ্ধ করে রক্তকরবী ছায়া, ভালোবাসার গানে সংলাপে আমন্ত্রণ জানায় ভালোবাসার গানে। আজ বিদায় বেলার মারাখানি আমার গলে রে, দোলে দোলে বুকের পরে ফলে পরে রে, গন্ধ তাহার ক্ষণে ক্ষণে জাগে থাকুন সবিরণে, গুঞ্জরিত কুঞ্জ তলে রে, দিনের শেষে যেতে যেতে পথের পরে ছায়াখানি মিলিয়ে গেল বনান্তরে, সেই ছায়াই আমার মনে, সেই ছায়া ওই কাঁপে বনে, কাঁপে শুনি দিগম চলে রে, তার বিদায় বেলার মালাখানি আমার গলে রে। এই নাটক করবার জন্যে কৃতজ্ঞ প্রথম রিভাইজিং থিয়েটার ত্রিডক চন্দ্রপুর, যেখানে কাজ করতেন প্রয়াত বংশী ভট্টাচার্য, তার পুত্র এবং পুত্রবধূ আজ এসেছেন, তারা প্রথম দেখলেন এই নাটক। আমি কৃতজ্ঞ শিল্পায়ন দুর্গাপুর, সার্বিকভাবে গোটা শিল্পায়ন দুর্গাপুরের সহযোগিতা না থাকলে কাজ করা যাবে না, খুবই সম্পূর্ণ হবে আমার। রেড অডিয়েন্ডার্স বাদ দিয়ে ওই অংশটুকু যেটুকু কথা বলবার জন্য যে তুমি ইংরেজি ট্রান্সলেশন করতে হয়েছে, আমার বন্ধু সৌরভ ঘোষ তিনি এই কাজটি করেছেন। হিন্দি অংশটা করছে সৌরভ সিং, আমার এই ছোটো ওদেরই বন্ধু, সে এখানে এই মুহূর্তে নেই আর কি, আমি ঠিকঠাক বলতে পারি, চেষ্টা চালিয়ে যাচ্ছি এই আর কি, অনেক রপ্ত করতে হবে। এছাড়া যে নন্দিনী কণ্ঠস্বর প্রথম ভাগে তিনি করেছেন দেবালতীরা, শিল্পায়নের তরুণ
সদস্য এবং পরবর্তী ওর কাছ থেকে এই স্মারকটি পেলাম আর কি। আমি ফাল্গুনি এসেছিলাম দেবান্তর কথা হয়েছিল আপনার সঙ্গে ওগুলো করে তো সাধারণ কাজ আমার সমাজ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় আমার সিনিয়র এখন বাজে প্রায় রাত্রি 11:30, কিন্তু ভিডিওটা শেষ না করলেও তো ভালো লাগবে না। তো আমি যেখানে গেছিলাম দেখালাম, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো ওটা আমার জীবনের একটা চরম না পাওয়ার মধ্যে একটা পাওয়া। 2012 সালে আমার শ্বশুর মশাই মারা গেছেন, 2012 সালে উনি আমাকে দেখতে গিয়েছিলেন পুজোর সময়, দুর্গা পুজোর সময় সপ্তমীর দিনকে উনি আমাকে দেখতে গিয়েছিলেন পুত্র বধূ হিসেবে। তারপরে বাবার সাথে কথা বলা, গান বাজনা যেহেতু একটু আধটু জানি, তো সেই ক্ষেত্রে আমি যখন বাবা আমাকে বলেছিল যে তাহলে তুমি একটা গান করো, তো আমি যখন ওখানে একটা গান করি তখন উনি নিজে থেকেই আর না থাকতে পেরে আমাকে বললেন যে আমার কাছ থেকে হারমোনিয়ামটা নিয়ে বললেন কি যে আমি একটা গান করছি তুমি শোনো। তো আজও মনে আছে বাবার, আমি ওই গানটা বাবা গিয়েছিল যে নিঠুরো হে বলে একটা গান আছে, তো সেই গানটি বাবা গিয়েছিল। তারপর থেকে বাবা আমাকে দেখে আসার পরে আমাদের বিয়ে ঠিক হয়, কিন্তু হঠাৎ করেই 2012 ডিসেম্বরেই বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। খুব বেশি একটা আমার পরিচয় ছিল না বাবার সাথে, খুব কম সময়ের একটা আলাপ, কিন্তু তার মধ্যেও যখন আমি বিয়ে হয়ে এলাম তারপরে বাবার বহু পূর্বপরিচিত মানুষজন আমাদের বাড়িতে আসা যাওয়া কথাবার্তা বলা, এবং আমাদের বাড়িতে আমার যে শ্বশুর বাড়ি সেখানে আমাদের যে ঘরটা চারিদিকে বাবার হাতের কাজ, বাবার লেখা গল্পের বই, নাটকের বই, বিভিন্ন যাত্রার বই, বিভিন্ন মানুষের আসা যাওয়া, বাবার পুরনো কিছু ছবি নিয়ে সেখানে স্মরণসভা করা, তো এগুলো আমি কোনোটাই দেখতে পাইনি নিজের চোখে। তো একদিন বাবারই এক বন্ধু আমার হাজবেন্ডকে ফোন করেছিল যে এরকম একটা বাবার নামে বাবা লাস্ট একটা শ্যাডো অফ রক্ত করবে বলে একটা নাটক লিখছিলেন, স্ক্রিপ্টটা তার, তো সেইটা আমার হাজবেন্ডকে ফোন করে বললো যে ওটা বোলপুরে হচ্ছে, তাহলে তোমরা কি যাবে, যেতে পারবে? তো হাজব্যান্ড তো এক কথায় রাজি, এবং সবথেকে বড় আমি খুব আনন্দিত হয়েছিলাম যে আমি যে মানুষটাকে কখনো আমার নিজের চোখের সামনে দেখতে পাইনি গো, সেই মানুষটাকে ওই নাটকটির মাধ্যমে আমি তাকে জানতে পারবো, যে বুঝতে পারবো। এবং ওখানে গিয়ে বাবার যারা পূর্বপরিচিত রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এতটাই ভালো লাগলো, মানে ওনারাও বাবাকে এতটা মিস করছেন যে মানে আমি কি বলবো আপনাদেরকে, আমি কোনো বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তকরবীটাকেই বাবা নিজের মতো করে ওটাকে ভেঙে শ্যাডো অফ রক্তকরবীটা করেছিলেন, আর এটা এককভাবে নাটক করেছিলেন, এককভাবে এটা অভিনয় করে আমাদের সামনে তুলে ধরেছিলেন। তিনি হলেন দুর্গাপুরের শুভেন্দু ব্যানার্জি। তো ওনাকেও অনেক ধন্যবাদ, আমি ওনার জন্য আজকে এটা দেখতে পেলাম। বাবা যেহেতু ওই নাটকটি শেষ অবধি করে যেতে পারেননি, তার আগেই মারা গিয়েছিলেন, তো যে ভদ্রলোক মানে বাবার যে বন্ধুর কথা বলছি, তো উনি যে করেছিলেন যে নাটকটি, বাবা স্ক্রিপ্টটা লিখবেন এবং উনি একাই সেই নাটকটি করবেন, তো উনি আজকে আমাকে এটা গিফট করেছেন। যেহেতু আমি বাবাকে সামনে থেকে দেখার সুযোগ পাইনি তাই উনি আমাকে এটা গিফট করেছেন। তো মানে সব না পাওয়ার মধ্যেও এটা একটা পাওয়া আমার জীবনে। তো যাই হোক, আর কি বলবো, আর কিছু বলার আমি খুঁজে পাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, এবং সহযোগিতা করবেন যেন আমি আমার চ্যানেলটিকে আরও অনেক দূর নিয়ে যেতে পারি। শুভরাত্রি।